আউচ! মাঙ্গের নাতি কয় যে মানুষ রে কাটা গায়ে লবণ দে মানুষে, এই যে দেখো লাইভ এক্সাম্পল, কাটা গায়ে লবণ দিব আমার এখন। মাঙ্গের নাতি তুই যদি মিক্স মিক্স ভেজ বানাইবি তো মুরগি কেন কাটছ? মাথায় দোষ আছে? মাঙ্গের নাতি তুই তো কম চালু না, আমার ভিতরেই সব মিক্স ভেজ বইরা দিছস। এখন তোর এক কামে দুই শিকার হয়ে গেছে। বহুত চালু না তুই। খুব চালু তো, বেশি চালু তো চুরের লক্ষণ। ওই তো একবার বইরা দিছিস তো সবগুলি পাকছে না, না এখন আবার ভাসতাছস আমার করে। বাস বাস, তোর দ্বারা কিচ্ছু হইব না।